হ্যালো প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আছি মেঘলা বাজার নদীর পাড়। তো দেখতেই পাচ্ছেন বিভিন্ন গাড়ি এখানে, ফায়ার সার্ভিস, পুলিশের গাড়ি আর বিভিন্ন গাড়ি। আসলে কি হয়েছে, মেঘলা বাজারে জালের যত দোকান ছিল, মাছ ধরার জাল, সেগুলা তদন্ত করে বিভিন্ন রকম দুয়ার জাল এবং কারেন্ট জাল আরও বিভিন্ন যেসব অবৈধ জাল আছে সেগুলো একসাথে করে পুড়ে ফেলানো হয়েছে। তারপরে আগুনের তীব্রতা অনেক বেশি ছিল, যার কারণে ফায়ার সার্ভিস আনতে হয়েছে। যদিও আশেপাশে আগুন ছড়ায়নি, কিন্তু আগুনটা ছড়ানোর আগেই ব্যবস্থা নেওয়া হয়েছে। এই জন্য ফায়ার সার্ভিস এবং পুলিশ প্রশাসনকে ধন্যবাদ। তো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। যাক, তো জালগুলো পোড়ানো হয়েছে একদম নদীর পাড়েই। সেখানে তারপরে ফায়ার সার্ভিসের লোকেরা এসে সুন্দরভাবে এই যে পানি দিয়ে দেখতে পাচ্ছেন সুন্দর করে আগুনটা নিভিয়েছে, যাতে আশেপাশে আগুনটা না ছড়ায় যায়। এখানে একদম জালের বিশাল স্তূপ ছিল। সবগুলা জাল একসাথে আগুন ধরানোর কারণে আগুনের তীব্রতা খুবই বেড়ে গিয়েছিল, বিশাল আকারে আগুন ধরেছিল। তো একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গিয়েছে মানুষের মধ্যে, কারণ জানেন এখন চারপাশে আগুন ধরতেছে, বিভিন্ন জায়গায় দুর্ঘটনা ঘটতেছে। তো এইগুলো এড়ানোর জন্যই দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ফায়ার সার্ভিসের লোকেরা এসে সুন্দরভাবে আগুনটা নিভিয়ে দিয়েছে। জাল পোড়ানোর পরে এই যে কাঠিগুলো দেখতেছেন, এখানে রডের টুকরা আছে। তো এইগুলা বিক্রি হয়েছে 63,000 টাকায়। হ্যাঁ, শুধুমাত্র এই কাঠিগুলোই বিক্রি হয়েছে 63,000 টাকায়।